হে গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, এখানে অনেকগুলো টয় পড়ে রয়েছে যেগুলো নোংরা এবং ময়লা মাটি যুক্ত। তো এই টয়গুলোকে আজকে আমি এই বলের ভিতরে রাখবো এবং পরবর্তীতে ক্লিন করে তোমাদেরকে দেখাবো। তো গাইস চলো আমরা এই বলের ভিতরে টয়গুলো রাখা শুরু করি। তো গাইস দেখো, একে একে আমি সবগুলো টয় এই বলের ভিতরে রেখে দিয়েছি। তো এখন চলে যাব আমরা ক্লিন করতে। তো চলো। তো গাইস এসে পড়েছি একটি পুকুরের ঘাটে, যেখানে আমি এই টয়গুলোকে ক্লিন করব। তো গাইস চলো, একে একে আমি সবগুলো টয় এখন ক্লিন করব। তো আমি এইখানে এই টয়গুলোকে রাখবো। তো প্রথমত আমি এই বন্দুকটিকে ক্লিন করব। ওয়াও, দেখো গাইস, আমার এই টয়টি প্রায় ক্লিন হয়ে গিয়েছে। তো একটু বাকি। ওয়াও, দেখো এদিকে আমি ক্লিন করে ফেলেছি একটি রিভার বল। দেখো, খুবই চমৎকার গোল্ডেন কালার এবং একটু সিলভার কালারও রয়েছে। তো এটিকে আমি এদিকে রাখবো, তারপর করব এই টয়টিকে। দেখো গাইস, এখান থেকেও আমি আরেকটি টয় ক্লিন করে ফেলেছি। ওয়াও, এটি একটি ক্লাব কার। দেখো কত সুন্দর পিঙ্ক এবং হোয়াইট কালার একটি ক্লাব কার। তারপর আমি এই টয়টিকে করব। ওহো গাইস, দেখো কত চমৎকার একটি স্পোর্টস লুকিং পুলিশ কার। গাইস দেখো, ওয়াও, একটি স্পোর্টস লুকিং পুলিশ কার, গ্রিন কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপর আমি একটি মিনি টয় করতে যাচ্ছি। তো দেখো গাইস, আমি এখানে ক্লিন করেছি একটি মিনি কন্টেইনার ট্রাক। ওয়াও, কত সুন্দর, কত চমৎকার ইয়েলো কালার একটি মিনি কন্টেইনার ট্রাক। তারপর আমি করব এই টয়টিকে ওয়াও গাইস, দেখো একটি বুলডোজার, কত সুন্দর রিয়েলিস্টিক টয় বুলডোজার। তারপর এখান থেকে করব আমি এই টয়টিকে। চলো। তো গাইস দেখো, এখানে আমি করেছি একটি ফর্মুলা 1 রেসিং কার। ওয়াও, তো এর ব্যাক সাইডটি এখান থেকে ছুটে গিয়েছে, পরবর্তীতে আমি লাগিয়ে নিব। তো দেখো, এখানে ক্লিন করেছি খুব চমৎকার আরও একটি টয়। তারপর করব আমি এই কারটিকে। তো এটি ক্লিন করার পর আমি সম্পূর্ণভাবে বলতে পারবো এটি কী কার। গাইস দেখো, এটি কিন্তু একটি অ্যাম্বুলেন্স। ওয়াও,
খুবই চমৎকার, খুবই সুন্দর একটি অ্যাম্বুলেন্স। গাইস দেখো, হোয়াইট কালার। তারপর আমি এই টয়টিকে করব দেখো গাইস, কত চমৎকার আরও একটি টয়। এটি কিন্তু একটি ক্রেন, এই যে দেখো। তো এদিকে আমি ক্লিন করে ফেলেছি একটি ক্রেন ট্রাক, ইয়েলো কালার কনস্ট্রাকশন একটি ভেহিকেল ক্রেন ট্রাক। তারপর রয়েছে আমার সর্বশেষ টয়, যেটি একটি বাইক। দেখো গাইজ, একটি মোটর বাইক, একটি স্পোর্টস লুকিং মোটর বাইক, ব্লু কালার, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি টয়। তো গাইজ দেখো, আজকে আমি ক্লিন করেছি অনেকগুলো টয়। তো এই ছিল আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।